ପଣିତ ସମା ବୋଲେ ଥୋକା ମନ ଚାଲ ଯିବା ଚକା ନୟନ ଦେଖିବା ଶଙ୍ଖ ନାଭି ମଣ୍ଡଳରେ ବେନି ନେତ୍ର ପଖାଳିବା ବାପା ଆଜି ମନ ଅବଧ ମନକୁ ପଚାରୁଛି ହେଲା ରେ ମନ ପାଗଳା ମନ ବାଇଆ ମନ ମୋ ଚଗଲା ମନ କେତେ ଦିନ ପର୍ଯ୍ୟନ୍ତ ଏ ମାୟା ଜଞ୍ଜାଳରେ ପଡି ରହିଥିବୁ ଏ ପାପ କରି ଚାଲିଥିବୁ ଚାଲେ ଚାଲେ ଟିକେ ଯିବା ସେ ଶ୍ରୀକ୍ଷେତ୍ର ଧାମ ଗଲେ ଟିକେ ନୀଳାଚଳ ଧାମକୁ ଗଲେ ମୋ ପ୍ରଭୁଙ୍କୁ ଟିକେ ଦର୍ଶନ କଲେ ଇଏ କଳିହତ ସମାଜରୁ ତୁ ମୁକ୍ତି ପାଇବ କହିଲେ ଆଜ୍ଞା କହିଲେ ଶଙ୍ଖର ମଧ୍ୟ ଭାଗକୁ ନାଭି କ୍ଷେତ୍ର ଆଜ୍ଞା କୁହାଯାଏ କହିଲେ ଥକା ମନ ଚାଲ ଯିବା ଥକା ନୟନ ଦେଖିବା ଶଙ୍ଖନ ବି ମଣ୍ଡଳରେ ମାଧବ ଶ୍ରୀକ୍ଷେତ୍ର ଧାମ ଯିବା ଆଚ୍ଛା ଯିବା ପରେ ସାକ୍ଷୀ ଗୋପାଳରୁ ଯିବା ସାକ୍ଷୀ ଗୋପାଳରୁ କାହିଁକି ଆମର ଏପଟୁ ରାମେଶ୍ୱରପଟୁ ଗଲେ ହବନି ହବ ହବ ଯଦି ଚାଲ ଏକତ୍ରିତ କରିବା ନରେନ୍ଦ୍ରରେ ସ୍ନାନ କରିବା ବଡ ଦାଣ୍ଡରେ ପହଞ୍ଚିବା ସିଂହଦ୍ୱାରରେ ପହଞ୍ଚିବା ଜଗାକୁ ଦର୍ଶନ କରିବା ଆଜ୍ଞା ବାଟ ମଙ୍ଗଳା କାହିଁକି ବାଟ ଅଛନ୍ତି କାହିଁକି ତ ସେ ଜିନିଷଟା କେହି ଆଜ୍ଞା ବୁଝୁନାହାନ୍ତି ମାଧବ ବାବୁ ଛେଦନ କରିବାକୁ ମୋ ମା କିଛି ନାଇଁ ଆଜ୍ଞା କହିଲେ ବାଟର ବାଟ ମଙ୍ଗଳା ଆଜ୍ଞା ଯେତେବେଳେ ଇନ୍ଦ୍ର ଦମନ ରାଜା ବାପା ଶ୍ରୀମନ୍ଦିରର ସନ୍ଧାନ ନିମନ୍ତେ ଆସିଥିଲେ ଶ୍ରୀକ୍ଷେତ୍ର ଧାମ ସେଇ ସମୟରେ ବାଟରେ ରହିବାରୁ ତା ନାମ ହେଲା ବାଟ ମଙ୍ଗଳା ବାଟରେ ବାଟ ମଙ୍ଗଳା ଦେଖିବା ଅଠର ନଳା ନା କାହିଁକି ଆଜ୍ଞା ଅଠର ନଳା ବାପା ଆପଣ ମାନେ ତ ହଉଛନ୍ତି ଜ୍ଞାନୀ ନୁହଁ ଆପଣ ତ ପୁରାଣର ଅଧିକାରୀ ଛୋଟ ପିଲାଟା ଆଜ୍ଞା କଣ ଜାଣିଛି ଏବେକା ଯୁଗରେ ଆଜ୍ଞା ପିଲା ବାତ୍ୟା ପରେ ପରେ ଆଜ୍ଞା ଜନ୍ମ ହେଇଛି ଯେତେବେଳେ 1999 ମସିହା ଆଜ୍ଞା ବାତ୍ୟା ତ ମୋ ବାପା ମାନେ ସମସ୍ତେ ଜାଣିଥିବ ଆଜ୍ଞା କେତେ ନଳା ଅଛି କେତେ ନଳା ଆଜ୍ଞା ଭାଇ ମୋ ଭାଇ ତ ଭାରି କଳାକାର ମାନେ ପାଲା ପ୍ରେମୀ ମୋ ଭାଇ କେତେ ନଳା ଉଣେଇଶି ନଳା ଆଚ୍ଛା ଯଦି 19 ନଳା ହେଲା ଆଜ୍ଞା କାହିଁକି ଆଜ୍ଞା ସାରିଆ ବିକ ଲେଖିଲେ ବାଟରେ ବାଟ ମଙ୍ଗଳା ଦେଖିବା ଅଠର ନଳା ସେତେବେଳେ ସେ କଣ ସାରିଆ ବିକ ବଞ୍ଜେଇ ଖାଇଦେଲେ କି ଆଉ ସାରିଆ ବିକ ବଞ୍ଜେଇ ଖାଇବେ ପାଲା ବାଲା ଯିବେ କୁଆଡେ ପାଲା ବାଲା ଖାଇମରେ ଡିଆ ଥିଲେ ଲୋକ ମଉସା ପ୍ରଥମେ ଜାଣିବା କାହିଁକି ଅଠର ନଳା ତା ନାଁ କାହିଁକି ଅଠର ନଳା ହେଇଛି ଆଜ୍ଞା ବାବା ପୁରାଣ ତ ମତ ଅଛି ନା ତା ନାଁଟା ଅଠର ନଳା ଅଛି କାହିଁକି 19 ନଳା ହେଲା ସେଇଟା ବି କହିବ ଇନ୍ଦ୍ରଦୁମ୍ନ ରାଜାଙ୍କର ବାପା ଅଠର ଗୋଟି
গটি পুত্র 18 গটি পুত্র সন্তান মাধব আজ্ঞা 18 গটি পুত্র সন্তান আজ্ঞা যেতবেলে বাবা শ্রী মন্দির পোড় খোলা গলা আজ্ঞা সেই সময় রে পাঁচ জন বাবা পোড় পাই ছিড়াই দিল আজ্ঞা সে পাঁচ জন গিয়ে গিয়ে সে ব্রহ্মা প্রয়েকে বিদ্যাপতি দুই বিশ্ববসু তিন ইন্দ্রদম্ন রাজা চারি মা গুণ্ডিচারানী পাঁচ কি পাঁচ জন আগে ছিড়াই দিল আজ্ঞা আজ্ঞা ব্রহ্মা কইলে কোন বলে ব্রহ্মা বর মাগিলে কোন মাগিলে বাপা প্রভু জগতর নাত্য জগন্নাথ কইলে আজ্ঞা আজ্ঞা কইলে ব্রহ্মা তুমি কি বর মাগিব মাগো মো তোমাকে দেবি ব্রহ্মা কইলে প্রভু মা আপনক নিকটক এই বর পাই এসেছি প্রত্যেক দিন প্রত্যেক প্রভাত সময় আপনকর টিকে রূপ দর্শন সান্নিধ্য লাভ মতে মিলু প্রভু আগে তথাস্তু করে দিল দ্বিতীয় রে বিশ্বাবসু বিদ্যাপতি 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 কোন মাগিলে কোন মাগিলে কইলে প্রভু যেতবেলে আপনকর নন্দীঘোষ রথযাত্রা হুয়ে সেই সময় রে মতে টিকে বড় দাণ্ডর সেবা করিবার সুযোগ মিলু ये चले गले विद्यापति विद्यापति विश्वावसु विश्वावसु गले प्रभु आपण कर नंदीघोष रथ यात्रा समय रे आपण रहउछन्दि मा गुंडीचरानी मंदिर रे सेई समय रे गुंडीचरानी मंदिर रे रही आपण टिके सेवा करिवार सुजोग मध्ये मिलु मिलु प्रभु आज्ञा तथास न करि देले चली गले ब्रह्मा विद्यापति विश्वावसु विश्वावसु आसिले इंद्रदमन ইন্দ্রদমন রাজা আছে আজ্ঞা আজ্ঞা ইন্দ্রদমন রাজা আজ্ঞা আজ্ঞা ইন্দ্রদমন রাজা মোসা কোন কইলে কোন কইলে প্রভু হ্যাঁ আপনন তো অন্তরবেদনা সব কিছু জানন্তি প্রভু হ্যাঁ মোতে তো কিছু সব কিছু দেইছন্তি আচ্ছা ঘর দেইছন্তি জায়গা দেইছন্তি সম্মান দেইছন্তি সব দেইছি কিন্তু এতে প্রভু হ্যাঁ মু শেষরে কি মাগুতি প্রভু কোন মাগিব তুমি রাজা প্রভু আপনক মু এতিকি মাগুছি আপন এ বংশটা কো মোর বুড়াই দিয়ন্তু প্রভু এ সমাজ রে বাপা গটিয়ে পুত্র সন্তান পাই মো মা মানে কেতে মানসিক পূজা ব্রত বাপা মৌসা করুছন্তি আজ্ঞা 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 তে লাগে গোটে নু হন দিটা নু আগে পাঁচটা নু হন দশটা নু আগে একা থরি কে বাপা ইন্দ্রদমন রাজা বড় মাগিলে মো 18 গটি পুত্র মানকর বিদা কই দাও বিনাশ যাইব কো বাপ অধ্যায় নিজের বংশ বুড়ে গলে ভগবানক নিকটর বর মাগিব আজ্ঞা পুয় যেতে ঘরে বউ ঝিও যেতে আগে ঘরে বউ আজ্ঞা সবুদিন পাই তা মা বাপর না আগে গা বালাঙ্কর কেবে মোস আজ্ঞা কহিবারি মো পুয় মরি যাও মো ঝিও আজ্ঞা মরি যাও যেতে পাপ করু আজ্ঞা ঝিও যেতে নিন্দা করু যেতে পুয় আজ্ঞা বাপা মা কর না তলে পকাও কিন্তু মো পুয় আজ্ঞা মো পুয় হই রইব হ্যাঁ দেখুন ইন্দ্রদম্ন রাজা হ্যাঁ কি বাপা কথা কইলে কইতি ধনলো ইয়ে মো টিকি মৌসা বেটি করনি বাবা দেলে হে মোর জ্ঞানী গুণী পণ্ডিত সমা ইন্দ্রদম্ন রাজা 18 গটি পুত্র মানকর বিনাশ কারণ বাকে মাগিবার কারণ আছে কোন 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 না এ সংসার রে বাবা যত মানুষ ধর প্রশ্ন অবতরণ করিছন্তি সমস্ত বাবা যে যাহা কলা দান করন্তু পুণ্য করন্তু পুণ্য করন্তু নিজ তুণ্ডের আগে স্বীকার কলা ইয়া যদি মা দুর্গা করাজি পূজা হউজি আ মুটি হাট বড়ি গ্রাম যাইতিলি মু বাসরে 5000 দেই গ্রাইছি আউ আ তুমি তো দেলো তুমি কই কইলো হ্যাঁ হ্যাঁ মোসা ঠিক না ভুলছি কইছি মু তো 5 টাকা দেলি মু গাই সমস্যা রে কইবি মু দেইছি বলি এ দেলে মাধব আজ্ঞা যেতবেলে আগে যাহা কিছু দান করন্ত না তবে হেলে মো পণ্ডিত মণ্ডলী নিজ তুণ্ডরে স্বীকার করিবে না বাপা মু দেই দেছি মন্দির কু 10000 মু দেইছি 50000 আজ্ঞা মু শব্দটি বাপা কেবে হেলে তুণ্ডার উচ্চারণ করিবে না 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 শব্দটি যে উচ্চারণ করেছি সলাপ দিনে বাপা নরকগামী হয়েছে সে আজ্ঞা মরিছি তাহলে হে মোর বিদ্বান মন্ডলী এবার তাৎপর্য ইন্দ্রদুব্ধ রাজা যেতবেলে বাপা কহিদেলে 18 গটি পুত্রঙ্কর বিনাশ হেউ প্রভু আজ্ঞা তথাস্ত করে দিলে সেতে কি নয় আজ্ঞা ইন্দ্রদুব্ধ রাজা কহিলে বলে প্রভু মো পুত্র মানকর বিনাশ হেবা পরে মো পুত্র মানকর সমাধি ই 18 নল ভাবরে মো পণ্ডিত মন্ডলী স্থাপন করা যাও
সেই দিন ঠারু বা 18 টি পুত্র মানকর সমাধি 18 টা নলা ভাবরে আগে স্থাপন করা গলে নাই কি দন দেলে আগে 18 নলা তে কাহি কি 19 নলা তো আছে গিয়া ঠিক কইলে গটি গটি করি নলা কু গণিলে কইলে গটি গটি করি নলা কু গণিলে ইয়ে সংখ্যা উড়েইছি হে বা প্রভু বর মাগিলে প্রভু মো পুত্র মানকর বিনাশ হল পরে তাঙ্কর সমাধি 18 নলা ভাবে স্থাপন করা যাব যেতবেলে মোর মৃত্যু হয়ে যাব মোর সমাধি মো পুত্র মানকর সমাধি ভাবে বাপা স্থাপন করা যাব মধ্য নলা ভাবে বাপা পরিণত হইব ইয়ে ভারত বর্ষর 19 নলা ভাবে বাপা সমগ্র বিশ্ব ভারত বাপা প্রমাণ করা যাব যেতে যেতে বাপা দর্শক আসবে যেতে যেতে ভক্ত আসবে মো প্রভুঙ্কু দর্শন করিবা পাই সমস্ত এই নলা প্রে পাদ রখি চালিলে মো পুত্র মানক সহিত মতে মধ্য মনে রখিবে কিন্তু ইয়ে মন্দির তৈরি করিছি বলি ইয়ে মন্দির নির্মাণ করিছি বলি মো ভারত বর্ষরে মুকার শব্দটি কেবে হেলে কাহারি তুণ্ডর উচ্চারণ হেবা দরকার নাই তাহলে হে পুয়ো ইহুচা যে 19 নলা কলে বাটরে বাট মঙ্গলা দেখিবা 18 নলা পাঁচ মনক এক করি পাঁচ মন কোন পাঁচ মন আগে মু কইবি কহ জলদি কহ মন মন সমন বিবন কু মন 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 আগে পাঁচ মন কলে পাঁচ মনক একত্রিত করি বায়ত করি নরেন্দ্র দলরে স্নান সচ্চ করিবা পৌঁছিবা বড় দাঁড়ে বাপা সে রেণু কটকে মুন্ডরে আগে লগাই দেই পৌঁছিবা আগে সিংহ দ্বাররে তাহলে হে বিদ্বান মন্ডলী সে গছ দেখিবা তাহলে শ্রীক্ষেত্র ধামটি কেউঠি অবস্থিত কেউঠি আপন মান বাট যা এ সমাজের আজ্ঞা যে সহিছে সে সবু কিছু আজ্ঞা পাইছে বলে জীবন যে সহি যে কষ্ট তাপাই মুকুট বাবা সজাড়ি রখন্তি হরি যে তা জীবন আজ্ঞা সহিবা শিখিনি সে বাবা কিছু তা জীবন আজ্ঞা পাইনি আজ্ঞা যে সহিছে তা জীবন আজ্ঞা সে সবু কিছু পাইছে তাহলে আজ্ঞা শ্রীক্ষেত্র ধামটি কেউঠি অবস্থিত পুয় শ্রীক্ষেত্র ধামটি পুরীর অবস্থিত সংসার সারা জানিছেন পুরীর অবস্থিত প্রমাণ প্রমাণ আপনার মানকর গঞ্জাম জেলা কবি সম্রাট উপেন্দ্র ভঞ্জ বাপা বৈদেশ বিলাসরে বন প্রাসরে আজ প্রমাণ বলে কোন প্রমাণ বলে বলে সিন্ধু তোটে শ্রী পুরুষ সিন্ধু বলন্দে সমুদ্র তট বলন্দে কূল আজ্ঞা সমুদ্র কূলরে এ শ্রীক্ষেত্র ধামটি আজ্ঞা অবস্থিত তাহলে আজ্ঞা সিংহদ্বারা নিকটরে পৌঁছিবা তারপরে আজ্ঞা যা বাইশী বাবু আজ্ঞা বাইশী বাবু তো ছিকি
Unai si babu cegia. Kemiti, nah, au tino di babu co, anon to bojaro di babu to kagia, au tino di babu joci. Delegia, bai si babu cere pohon jiba. Tanaka hingi bai si babu co, nah, probung koro, bijaman troson kiau jagia bai si. Bai si, tase bijaman trokon agia. Kono, bole hore, murahare, ia modu koi to bare. Govinda Gopala Mukunda Kunda Saure Kali Prabhunkara Agya Bija Mantra Sankhya 22 Bolli Prabhunkara 22 5 Sankhya Nu Agya Prabhunkara 10 Avatara Kali Kahutili Matsya Kasava Varaha Narsingha Bamana Parshurama Ram Balaram Kuda Kalki Prabhunkara Agya Avatara Hochi 10 Agya Avatarangkara Pada Sankhya Hochi Agya 22 Prabhunkara Pabachara Sankhya Hochi 22 Agya E 22 Pabachare Agya 19 Pabachare Hochi प्रभु को मंदिर को दर्शन करबा जीवा बाटोरे बाटोरे तीनोटी बाबच रहिला आज्ञा आनंद बाजार जीवा बाटोरे जीवा बाटोरे तीनि आउरी बाबच चले माधव बाबू आज्ञा साडी कि जीवानी बहुमूल्य समय नष्ट कर साडी खाली तो समुद्र पडिवो आउ छड को रास्ता आछि चले पोरे आज्ञा जगन्नाथ संस्कृति कहले बापा सरीबो नै अनेक आगे प्रमाण अछि चले आज्ञा 22 बाबच को जीवा तापर पहुंच जीवा केउटी केउटी ना गौरव पुछरी ओ ओ गरुड़ पछर पहुंची हम प्रभु को दिखे दर्शन करबा अच्छा पुओ तले हमर प्रमाण थिला कोनो कोनो ना गच्छ गच्छ तले गच्छ गिया आसिलो गच्छ म प्रभु जगतनाथ जगन्नाथ जगन्नाथ आसिले कले सोण करार जगन्नाथ Solo kolara jagannath brukhyar jata prakashita dile brukhya ge jagannath jagannath dile agya jodi jagannath jagannath gachho le agya tankar ta hatho nai godo nai se to khondia thakuro dile agya jodi hatho nai godo nai tara pramana pramana apan manakro santho kavi bhima bhayappa pramana kulle kon kale prabhu agya hatho nai godo nai हे मोर पंडित मंडले बहुमूल्य समान नष्ट करबि नाही पदे पदा गे प्रमाण दे विश्व वस्तु जी बस देला गया मो प्रभु करो हात नाही मो प्रभु करो गोडो नाही से चंद खंडिया ठाकुर खंडिया ठाकुर आपण मान करो जन्म रुंधो जातिर कुंधो महिमा धर्म रो संत कवि भीम भई बापा सुंदर पद टेके प्रमाण कर भीम भाई कोन लिखले आजा आजा से तोर भाई आ कोन कहले आपण आपण से हमर भाई भीम भई भीम भई आज्ञा आज्ञा कोन लिखले बुआ कोन लिखले बलिष्ठ कवि आज्ञा भीम भई बोले पाद पानी नाही तंको ये धरी बो किए Bye.
ମାନଙ୍କର ସଂଖ୍ୟା।